ডেলি ব্লগ ওই যে থেকে আমি যে তোমাদের জানাই সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেরা অনেকটা সাবধানে থেকো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবার চলে এসেছি ছোট্ট একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আর এই চ্যালেঞ্জটা আমি আগেও করেছি, আজকে করব পার্ট 2। এটা হচ্ছে ব্রুপিং চ্যালেঞ্জ করব আজকে। আগের দিন করেছিলাম জল দিয়ে, জল খেয়ে খেয়ে ঢেকুর তুলেছিলাম, ঢেকুর চ্যালেঞ্জ। আর তোমরা দুজন দাদা আমাকে রিকোয়েস্ট করেছো জল দিয়ে নয় কোল্ড ড্রিঙ্কস দিয়ে করার জন্য, তাই আজকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে চলে এসেছি। কোল্ড ড্রিঙ্কস দিয়ে করব। তো আমি 8 মিনিটের মধ্যে 10টা ঢেকুর দেব, এটা আমি টাইম ঠিক করে নিয়েছি। আর কটা ঢেকুর দেবো সেটাও ঠিক করে নিয়েছি। 8 মিনিটে 10টা ঢেকুর দেওয়ার চেষ্টা করব। পারলে তো জিতে গেলাম, না পারলে হেরে গেলাম, কোনো পানিশমেন্ট নেই, কারণ আমি পানিশমেন্ট নিতে ভীষণই ভয় পাই। পানিশমেন্টের কোনো দরকার নেই, পারলে জিতবো, না পারলে হেরে যাব। তো ভিডিওটা দেখো, তোমরা কেউ স্কিপ করে দেখো না। আশা করি খুব খুব মজা দিতে পারবো, খুব ভালো লাগবে তোমাদের। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আর যে আমার চ্যানেলে নতুন এসছো, আমার ভিডিওটা নতুন দেখছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, অল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার পুরনো বন্ধুদের তো কিছু বলারই নেই, অনেক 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 ভালোবাসা তোমাদের জন্য, আমার পাশে এইভাবে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখি 8 মিনিটে 10টা ঢেকুর দিতে পারি কি না। তো 8 মিনিট আমি তোমাদের দেখিয়ে দেবো যে 8 মিনিট শেষ হচ্ছে, 10টা ঢেকুর দিচ্ছি কিনা। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এখন দেখো বাজে 7টা 46 বাজে। এখন 7টা দেখতে পাচ্ছ, 7টা 46 বাজে এখন। তো 7টা 54-তে 8 মিনিট হয়ে যায়। আমি 54-তে নয় 55-তেই শেষ করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, শুরু করি। তো তোমাদের থেকে 1 মিনিট বেশি নিয়ে নিলাম, 55-তেই শেষ করব। দেখি 10টা ঢেকুর দিতে পারি কি না। তো এই যে 1 2 3 স্টার্ট। একটা হয়ে যাবে তাড়াতাড়ি মনে হচ্ছে। দুটো বাবা ঢেকুর দিতে গিয়ে তোমরা মরে যাবো। দুটো দুটো হয়েছে। তিনটে, চারটে, 5টা, এখনো 5টা বাকি। 5টা হয়েছে, 6টা হয়ে গেল কিন্তু। 6টা, 7টা, 7টা হয়েছে। 7টা আমি আর খেতে পাচ্ছি না। 7টা হয়েছে। আজ খেতে পাচ্ছি না, এমনি সময় তো খুব ভালো লাগে, এখন ভিডিও করার সময় এখন আর খেতে পাচ্ছি না। তো আমার 7টা হয়েছে। আটটা, 8টা হয়েছে। বাবা 9টা, 10টা হয়ে গেছে। 11টা ঢেকুর দিয়ে দিয়েছি। তো আমার কিন্তু এখনও অনেকটা টাইম বাকি রয়েছে, আমি দেখাচ্ছি তোমাদের। আর খাবো না, আর খেতে ইচ্ছে করছে না, বাজে লাগছে খেতে। তো আমার কিন্তু এখনও অনেকটা টাইমই বাকি রয়েছে। তার আগে আমি 11টা করে ফেলেছি, মানে আজকে আমি জিতে গেছি। তো দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, এই যে 50 হয়েছে। আমি বলেছিলাম 54-তে হবে আমার, তো 50-এ আমি শেষ করে ফেলেছি।
আজকে আমি জিতে গেছি, কি মজা লাগছে, তো খুব মজা হচ্ছে জিতে গেছি বলে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, একটা ছোট্ট ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার তো ভালোই মজা লাগছিলো, কিন্তু থামস আপটা খেতে একটুও ভালো লাগছিলো না। অন্য সময় খুব ভালো লাগে, আজকে ভালো লাগছিলো না খেতে। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে ভিডিওটা করে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে ভিডিওটা দেখতে। তো তোমরা এখন এত বড় ঢেকুর উঠছে, আগে ওঠেনি। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আসবো কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য কিন্তু অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেরা সাবধানে থেকো, আর আমার পাশে থেকো। আজকের জন্য টাটা। জিতে গেছি আজকে, কি মজা।